হ্যাঁ, নমস্কার। আমার সামনে যে ছেলেটি বসে আছে, বয়স হচ্ছে এখন 24 বছর বয়স। একটা নতুন ইন্টারেস্টিং কেস দেখাচ্ছি আজকে, যারা ভিউয়ার্স রয়েছেন তাদের জন্য। কেসটা একটু দেখুন, খুব ইন্টারেস্টিং কেস। আমার কাছে ও আসে মেনলি যে সমস্যাটা নিয়ে, সেটা হচ্ছে অ্যালার্জিতে সিভিয়ার হাঁচি হতো ওর। মাত্র একবার দেখিয়েছে, তাতে কতটা কি রেসপন্স করেছে আমি ব্যাখ্যা করছি একটু পরে। আগে একটু শোনেনি ওর মুখ থেকে। তুমি আমার কাছে কেন এসেছিলে একটু আমাকে প্রথম দিন সেটা একটু বলো। আমি মেনলি অ্যালার্জির জন্য এসেছিলাম। আমার সিজন চেঞ্জেস হলেই অ্যালার্জি হতো, প্রচন্ড সর্দি কাশি, চোখ চুলকানি, হাঁচি, এই সমস্ত হতে হয়। মেইনলি এটাই ওর সিমটমস ছিল। প্রচন্ড হাঁচি হতো এবং সেই হাঁচি প্রায় সারাদিনে 40 থেকে 50টা হাঁচি হতো, ঠিক তো? হ্যাঁ, আর এবং এটা ওর ঠান্ডা লাগার যে টেন্ডেন্সিটা ও আমাকে বলেছে, সেটা বর্ষাকালে বেশি হয়, বেশি হতো। ও আমাকে প্রথম আসে 12ই অক্টোবর, মোটামুটি 1 মাস আগে রাফলি। এই ঠান্ডা লাগাটার সাথে ওর আরো দুটো জিনিস ছিল। একটা হচ্ছে মাথা যন্ত্রণাটা হতো। কোথায় হতো মাথা যন্ত্রণা? এই দুটো সাইডে মাথা যন্ত্রণা হতো, ক্যারোটিড আর্টারি। একটা থ্রবিং পেইন হতো, দপ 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 করতো, এবং খুব মাঝে মাঝে সিভিয়ার পেইন হতো। এই ওষুধ চলাকালীন মাত্র একবারই ওর পেইনটা হয়েছে, খুব সিভিয়ার, কিন্তু তাছাড়া আর কোনোদিন যন্ত্রণা হয়নি। আর একটা ছিল ওর সাবম্যান্ডিবুলার লিম্ব গ্ল্যান্ড সোয়েলিং ছিল। কোথায় ছিল গ্ল্যান্ড ফোলাটা, তোমার একটু দেখাও। হ্যাঁ, ওইখানে রাইট সাইডে ওর সাবম্যান্ডিবুলার লিম্ব গ্ল্যান্ড সোয়েলিং ছিল। এই তিনটে ফিচার নিয়ে মেনলি ও আমার কাছে আসে। ওষুধ যেটা ওর সিলেকশনে এসছিল, যে সিমটমস গুলোর উপর বেস করে, তার মধ্যে আমরা যে সিমটমস গুলো খুব প্রায়োরিটি দিই, তার মধ্যে দেখা যাচ্ছে যে ওর ফ্যামিলি হিস্ট্রিতে ডায়াবেটিস রয়েছে, কাকাদের অ্যাজমাটিক প্রবলেম রয়েছে, আর ঠাকুমারও অ্যাজমাটিক প্রবলেম রয়েছে, শ্বাসকষ্ট হয়। পেশেন্ট খুবই হট পেশেন্ট। গরমে তুমি খুব কষ্ট পাও বলেছো তো? হ্যাঁ। কতটা একটু ব্যাখ্যা করে দাও তো, কতটা কষ্ট গরমে? সিভিয়ার কষ্ট হয়? কষ্ট বলতে অ্যালার্জেটিক প্রবলেম নয়, অ্যালার্জেটিক নয়, এমনি একটা যে মানুষের থাকে না, শীত কাতরে কিংবা গরম যেন একদম সহ্য হয় না, খুব কষ্ট হয়। সহ্য হয় না তা না, তবে কষ্ট তো হয়। হ্যাঁ, পেশেন্ট হচ্ছে টিপিক্যালি হট পেশেন্ট, গরমটাই কষ্ট হয় বেশি তুলনামূলকভাবে। আর আমি অন্যান্য সিমটমস যেগুলো কিছু বলে দিচ্ছি। ঘামটা খুব বেশি হয় এবং ঘামটা অফেন্সিভ ঘাম। ডিজায়ার ফর পাঞ্জেন্ট, ঝাল খেতে খুব ভালোবাসো বলেছো। সব থেকে বেশি ভালো লাগে ঝাল, তারপরে টক। এইগুলোর উপর বেস করে, এবং ওর একটু মেজাজ অল্পেতেই রেগে যায়। বাচ্চা ছেলে, বেশি বয়স নয়, কিন্তু অল্পেতেই যা হয় এই বয়সে একটু রাগ চলে আসে ওর, একটু ছটফটে টাইপের সেইগুলো। এবং ঘুমটা খুব কম হচ্ছিল, স্লিপ ভীষণ লাইট, ঘুমের টাইমেরও কোনো ঠিক ছিল না, মাঝরাতে ঘুম আসতো। এই সমস্যাগুলো ছিল। এবং আইজি লেভেলটা ছিল প্রায় 2500। এটা অলমোস্ট 1 বছর আগের টেস্ট করেছিল, 2500 আইজি লেভেল। এই সিমটমস গুলোর উপর মোটামুটি ভাবে বেস করে ওকে দেয়া হয়েছিল প্রথম দিনই অ্যাসিড ফ্লোর 200। এটা রিপিটেড ডোজে দেওয়া হয়েছিল, জলে 100 ml জলে স্ট্রোক করে। এই ছাড়া আর অন্য কোনো মেডিসিন দেওয়া হয়নি, শুধু একটাই ওষুধ দেওয়া ছিল। তুমি একটু আমাকে বলো যে তুমি ওষুধ খাওয়ার পর থেকে কিরকম কি ফিল করেছো, একটু বলো। প্রত্যেকটা ধরে ধরে বলতে পারো, বা আমি তোমায় জিজ্ঞেস করছি সেটাও বলতে পারো। তুমি আগে তোমার এক্সপিরিয়েন্সটা আমাকে বলো। ওষুধ খাওয়ার পর থেকে অ্যালার্জেটিক কোনো সেরকম প্রবলেম হয়নি। একবার ওই একটু গলা চুলকানি, নাক চুলকানো, এরকম বিষয় ছাড়া আর সেরকম কিছু হয়নি। এই একটু আর দূর খুব সকালবেলা উঠলে একটু হাঁচি, একটু কাশি, এর বেশি কিছু হয়নি। যেটা নাকি প্রতিদিন প্রায় 50 থেকে 60 বার করে হাঁচি হতো, রাফলি আমি বলছি, অ্যাভারেজে 40 থেকে 50টা করে হাঁচি হতো প্রায় প্রতিদিন। সেটা অলমোস্ট ওর হাঁচি হয়নি ধরতে গেলে। এক আধ দিন একটু একটু নাক সুরসুর করছিল বলেছে সকালের দিকে ঘুম থেকে ওঠার সময়। আর এর মধ্যে নতুন করে ঠান্ডাও লাগেনি,
এবং ওই মাথা যন্ত্রণাটা যেটা হয়, ওর মাঝে মাঝে মাথা যন্ত্রণা হয় যেটা বলে, সেটা মাত্র একদিন হয়েছিল। চোখের ডাক্তারকে দেখিয়েছে, চোখের পাওয়ার দিয়েছে, তারপর থেকে চোখের আর সেই মাথা যন্ত্রণা আর ফিরে আসেনি। ওই একদিনই মাত্র যন্ত্রণা হয়েছিল। আর রাইট সাইডের যে লিম্ফ গ্ল্যান্ড সোয়েলিং ছিল, সাবম্যান্ডিবুলার লিম্ফ গ্ল্যান্ড সোয়েলিং ছিল, সেই লিম্ফ গ্ল্যান্ডটাও এখন কিন্তু নর্মাল হয়ে গেছে, ফোলাটা কমে গেছে। মাত্র ওই কি ওষুধ দিয়েছিলাম? অ্যাসিড ফ্লোর। আমরা জানি অ্যাসিড ফ্লোর খুব হট পেশেন্ট এবং ঝাল খেতে খুব ভালোবাসে, আর ভীষণ অ্যাঙ্গার পেশেন্ট, ভীষণ ছটপটে হয়, একটু রাগী হয় অল্পেতেই। আর ঘুমটা খুব কম ছিল, এখন ঘুমটাও ওর বেড়েছে। ঘুমটা কিরকম হচ্ছে একটু বলো আমাকে। ঘুম এখন সাইকেলটা ঠিক হয়েছে, টাইমে ঘুম হয়ে যায়। আর ইভেন টাইমে আমি যদি দুবেলাও ঘুমাই, তারপরেও মাঝে মাঝে ঘুম পায়। হ্যাঁ, ওর ঘুমের সমস্যাটা যেটা ছিল, সেটা ঘুমটা কোনো সন্ধ্যেবেলা মানে রাতের দিকে আমরা যে সময় শুই, সেই সময় শুলেও ঘুম আসতো না, হয়তো সেটা মাঝরাতে বা ভোরের দিকে ঘুমটা চলে আসতো। কিন্তু এখন দেখা যাচ্ছে ওর সাইকেলটা কিন্তু নর্মাল চলে এসছে। অলমোস্ট আমরা যেরকম সাধারণত 10টা-11টার মধ্যে ঘুমানোর চেষ্টা করি, ও সেই টাইমেই ঘুমোতে যাচ্ছে এবং ঘুমটা হচ্ছেও সেই সময়, ঘুম চলে আসছে। এই আমরা পেশেন্ট ভালো আছে কিনা এগুলো বোঝার যে চেষ্টা করি, শুধুমাত্র তার ফিজিক্যাল কন্ডিশন নয়, আমরা তার মেন্টাল সিমটমস এগুলো এবং তার ঘুম কিরকম হচ্ছে, তার খিদে কিরকম থাকছে, এগুলো আমরা দেখি যে পেশেন্টের ইমপ্রুভমেন্টটা ঠিক দিকে যাচ্ছে কিনা। সেই জন্য প্রত্যেকটা জিনিসই যেহেতু দেখা গেল ওর প্রত্যেকটা সিমটমসই ভালোর দিকে রয়েছে, আমরা এটাকেই জাস্ট আরেকবার রিপিট করলাম, স্ট্রোক করে, সেম মেডিসিন স্ট্রোক করে রিপিট করলাম। অ্যাসিড ফ্লোরি দেওয়া হয়েছে, রিপিটেশন হলো। দেখা যাক এর পরবর্তীকালে হয়তো এটা পাওয়ার বাড়িয়ে অন্য কিছু দেবো এই মেডিসিনে, কিন্তু আজকে সেম পাওয়ারের রিপিটেশন হলো। তোমার পারমিশন নিয়ে ভিডিওটা করলাম, ঠিক আছে? আচ্ছা, থ্যাংক ইউ।